আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের লিনিয়ার প্রোগ্রামিং এই লিনিয়ার প্রোগ্রামিংয়ের চ্যাপ্টার 8 পরিবহন সমস্যা নিয়ে আলোচনা করতেছিলাম। পরিবহন সমস্যা অর্থাৎ চ্যাপ্টার 8 থেকে আমার অলরেডি একটা লেকচার আপলোড করা হয়ে গেছে। যারা দেখে আসেন নাই তারা দেখে আসবেন। ওকে, চ্যাপ্টার 8 আসতেছে ট্রান্সপোর্টেশন প্রবলেম। এই ট্রান্সপোর্টেশন প্রবলেমের কয়েকটা পদ্ধতি আছে। তার ভিতরে আছে নর্থ ওয়েস্ট কর্নার পদ্ধতি, সারি মিনিমা পদ্ধতি, কলাম মিনিমা পদ্ধতি, ম্যাট্রিক্স মিনিমা বা ন্যূনতম ব্যয় পদ্ধতি, আরেকটা আছে ভোজেলের আসান্নয়ন পদ্ধতি। আমার দুইটা ম্যাথ আসে ন্যাশনাল ইউনিভার্সিটিতে, একটা আসে নর্থ ওয়েস্ট কর্নার পদ্ধতি, আরেকটা হচ্ছে ভোজেলস অ্যাপ্রক্সিমেশন মেথড অর্থাৎ ভোজেলের আসান্নয়ন পদ্ধতি। আমরা নর্থ ওয়েস্ট কর্নার পদ্ধতি থেকে অলরেডি একটা লেকচার আপলোড করছি। আজকে আমরা আলোচনা করবো ভোজেলের আসান্নয়ন পদ্ধতি। আমার দুইটারই দুইটা উপপাদ্য আছে। দুইটা উপপাদ্য যেহেতু 20 সালে চলে আসছে, ওই দুইটা আমরা আলোচনা করতেছি না। আমরা আলোচনা করে যাবো একবার সরাসরি ম্যাথে চলে যাব। আমরা আজকে এক্সাম্পল 16 উদাহরণ 16 নম্বর ম্যাথটা সলভ করবো। 16 নম্বর ম্যাথে বলছে ভোজেলের আসান্নয়ন পদ্ধতিতে নিম্নের পরিবহন সমস্যাটির প্রাথমিক মৌলিক অনুকূল সমাধান নির্ণয় করো। এই একটা প্রশ্ন বলছে যে মৌলিক অনুকূল সমাধান নির্ণয় করো, অতঃপর দেখাও যে চূড়ান্ত সমাধান বিদ্যমান কিনা। এখন চূড়ান্ত সমাধান বিদ্যমান কিনা এটা যাচাই করতে হলে পরে অনেক নিয়মগুলো ফলো করতে হয়। আর যদি সরাসরি বলা যায় মৌলিক অনুকূল সমাধান বিদ্যমান কিনা, তাহলে তো একবারে ইজি ওয়ে রুল আছে। ঠিক আছে, একবারে ইজি ওয়ে রুলসে আমরা মৌলিক সমাধানটা কি করতে পারবো, নির্ণয় করতে পারবো। ঠিক আছে, এখন ভোজেলের আসান্নয়ন পদ্ধতিটা কি সেটা সম্পর্কে আমরা একটু ধারণা নিয়ে আসি। এটা সম্পর্কে ধারণা নিতে হলে পরে আমার অধ্যায়ের প্রথমে চলে যেতে হবে। ঠিক আছে, আর যারা আমার পাবলিক ইউনিভার্সিটি চ্যানেল থেকে ঘুরে আসে নাই তারা ঘুরে আসবেন। ওকে, আমার অলরেডি প্রত্যেক চ্যাপ্টার থেকে 3-4টা করে লেকচার আপলোড করা আছে। যারা দেখেন নাই তারা দেখে আসবেন। ওকে, আজকে আমরা ভোজেলের আসন্নীকরণ পদ্ধতি বা একক দ্বন্দ্ব পদ্ধতি এটা সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে রুলস অ্যাপ্রক্সিমেশন মেথড বা ভ্যাম মেথড। ঠিক আছে, এখান থেকে ভাইয়া এই ধাপ 1 থেকে তুমি হচ্ছে শুরু করে 6 নম্বর ধাপ পর্যন্ত পড়বা। এটা হচ্ছে প্রথমটার মানে ফলাফল, মানে ভোজেলের মানে মৌলিক অনুকূল সমাধান নির্ণয় করা যায় প্রথম রুলসগুলো পড়লে। আমরা দ্বিতীয় রুল সম্পর্কে আলোচনা করবো, কারণ প্রথম রুলস একবারে ইজি। প্রথম রুলস ম্যাথ সলভার মাধ্যমে বোঝা যাবে। ঠিক আছে, মৌলিক মানে চরম মৌলিক অনুকূল সমাধানটা কেমন করে নির্ণয় করে সেই সম্পর্কে আমরা একটু জ্ঞান নিয়ে আসি। আবার অত কিছু জানা লাগবে না, আমরা জাস্ট কয়েকটা ক্লু দেবো। এই ক্লুর মাধ্যমে আমরা মৌলিক অনুকূল সমাধানটা নির্ণয় করতে পারবো। তার ভিতরে আমার দেখতে হবে, আমরা তো জানি যোগান আর চাহিদা, সাপ্লাই আর ডিমান্ড সম্পর্কে তো আমরা আগের লেকচারেই ধারণা পাইছি। মান দ্বারা পূরণকৃত নয় এমন সেলকে অমৌলিক সেল বলে। ঠিক আছে, অর্থাৎ আমরা দেখছি যে একটা সেল, ঠিক আছে, অ্যালোকেট করছি, ওইটা হচ্ছে আমরা অ্যালোকেট সেল বলি। আর যেটা আমরা অ্যালোকেট করে নাই, কিছু কিছু সেল বাকি ছিল, ওইগুলোরে আমরা কি সেল বলবো, ওই সেলটা আমরা অমৌলিক সেল হিসেবে গণ্য করবো। ঠিক আছে, ডেল আইজে দ্বারা নির্দেশিত সকল অমৌলিক সেলের জন্য সেল পরিমাপকের সর্বশেষ পরিমাপক নির্ণয় করা হয়। সেটা হচ্ছে নির্ণয় সূত্র ডেল আইজে ইকুয়াল টু ইউআই প্লাস ভিজে ইকুয়াল টু সিআইজে। ভাইয়া তুমি সূত্রটা রাখো, মনে রাখো, আমি ম্যাথ সলভ করার মাধ্যমে সবই বুঝাই দেবো। যদি সকল ডেল আইজে লেস দেন অর ইকুয়াল 0 হয় তাহলে প্রাপ্ত সমাধান চূড়ান্ত হবে। মনে রাখো ভাইয়া, যদি ডেল আইজের মান 0 সমান অথবা 0 থেকে ছোট হয় তখন আমরা কি পাবো, তখন আমরা সমাধানটা চূড়ান্ত সমাধান পাবো। আর যদি বড় হয় তখন আমরা চূড়ান্ত সমাধানটা পাবো না। আর যদি অন্তত একটি ডেল আইজে গ্রেটার দেন 0 হয় তাহলে সমাধানটা চূড়ান্ত হবে না। আরও মেলা রুলস আছে, সেই রুলসগুলো আমি বলতেছি। পরিবহন সমস্যার চরম সমাধান পাওয়া যায় নিম্নের দুটি পদ্ধতি। একটা হচ্ছে পরিবর্তিত বন্টন পদ্ধতি, আরেকটা হচ্ছে পাথর নিক্ষেপ পদ্ধতি। এইগুলো আমরা জানবো না, আমরা আরেকটু বেসিক নিয়ে আসি। সেটা হচ্ছে সকল অপূরণকৃত সেলের জন্য সেল পরিমাপক সূত্র ডেল আইজে ইকুয়াল ইউআই প্লাস ভিজে মাইনাস সিআইজে এর মান নির্ণয় করতে হয়। ঠিক আছে, অর্থাৎ সকল পূরণকৃত সেলের ক্ষেত্রে সেল পরিমাপকের সূত্র এটা। আর আগেটা তো অপরিমাপকের ক্ষেত্রে আসেই তো আরেকটা সূত্র, সেটা আমি বলতেছি। যদি সকল ডেল আইজে লেস দেন 0 হয় তবে সমাধানটি চূড়ান্ত হবে এবং অনন্য হবে। যদি সকল ডেল আইজে লেস দেন অর ইকুয়াল 0 হয়, অন্তত একটা ডেল আইজে ইকুয়াল 0 হয় তবে সমাধানটি চূড়ান্ত হবে এবং একাধিক সমাধান আছে। যদি অন্তত একটি ডেল আইজে গ্রেটার দেন 0 হয় তবে সমাধানটি চূড়ান্ত হবে না। তাহলে সর্বোচ্চ ডেল আইজে নির্ধারণ করা হয়। যদি ধনাত্মক সর্বোচ্চ ডেল আইজে একাধিক হয় তবে সে সকল একটি নির্বাচন করা হয়, যাকে অন্তর্ভুক্তি সেল বা ভেক্টর সেল বলা হয়। ভাইয়া তুমি কিছুই বোঝো নাই, আমি ম্যাথ সলভের মাধ্যমে সবাই বুঝাই দিচ্ছি। ওকে, তাহলে হচ্ছে আমরা আজকে এক্সাম্পল 16টা সলভ করবো, খুবই মনোযোগ সহকারে দেখবা। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। আমরা ভোজেলের আসান্নয়ন পদ্ধতিতে প্ল্যান্টি এটা নির্ণয় করার কিছু রুলস আছে। আমার প্রথমে সাপ্লাই আর ডিমান্ডের দিক তাকাতে হবে। টাকা এখান থেকে আমরা কি নির্ণয় করব, এখান থেকে আমরা প্ল্যান্টি নির্ণয় করব। প্ল্যান্টি থেকে যেই ভ্যালুটা বড় ওইখান থেকে আমরা অ্যালোকেট করব। অ্যালোকেট করে করে এরকম করে যত সময় না আমার সেল সারি আর কলাম শেষ না হয় তত সময় আমরা এরকম করে অ্যালোকেট করতেই থাকবো। ওকে,
তাহলে আমরা প্রথমে আমরা সমাধানটা শুরু করি, ঠিক আছে। সমাধানটা শুরু করার আগে আমরা একটা জিনিস সম্পর্কে ভালো করে জ্ঞান নিয়ে নিই, প্ল্যানটি কেমন করে নির্ণয় করে সেটা সম্পর্কে আমরা জানিয়ে নিই। আমরা সারি বরাবরে প্ল্যানটি নির্ণয় করব, কলাম বরাবরে আমরা প্ল্যানটি নির্ণয় করব। ওকে, তাহলে আমার সারি বরাবর প্রথমে আমরা প্ল্যানটি মেক করি। কেমন করে প্ল্যানটি মেক করে? সারি বরাবর সবচেয়ে আমার সাপ্লাই আর ডিমান্ড বাদে যে সকল ভ্যালুগুলো দেওয়া আছে ওইগুলোর ভিতরে সবচেয়ে ক্ষুদ্রতম দুইটা ভ্যালু নির্ণয় করতে হবে। ওই দুইটার ভ্যালুর ডিফারেন্সটা হবে আমার প্ল্যানটি। তাহলে আমরা 10, 50, 30 আর 19-এর সবচেয়ে ক্ষুদ্র দুইটা ভ্যালু আছে 30 আর 10, 10 আর 19। 10 আর 19-এর ডিফারেন্সটা আমার আসতেছে কত? 10 আর 19-এর ডিফারেন্সটা আসতেছে আমার 9। তাহলে প্রথম সারির প্ল্যানটি পেলাম আমরা 9। আমরা দ্বিতীয় সারি 60, 40, 30, 70, 40 আর 30 আসতেছে 30 আর এইটার ভিতরে সবচেয়ে ছোট ভ্যালু, এটার প্ল্যানটা আসতেছে কত? 10। এইগুলোর ভিতর থেকে আমরা তাহলে নির্ণয় করি। আমরা দেখতেছি যে 20 আর 8টা সর্বনিম্ন, এই দুইটার ডিফারেন্স আসতেছে কত? 20-এর থেকে 8 বাদ দিলে আমরা পাচ্ছি 12। এটার প্ল্যানটি আমরা কত পেলাম? প্ল্যানটি আমরা পেয়ে গেলাম 12। তারপরে আমরা প্ল্যানটি মেক করি কলাম বরাবর। আমরা কিন্তু ডিমান্ড আর সাপ্লাই এর ভিতরে কোনো নেব না, আমরা যে সকল D1, D2, D3 আছে ওইগুলো নেবো, ঠিক আছে। 10, 60 আর 20-এর ভিতরে 10 আর 20টা আসতেছে আমার সর্বনিম্ন, এই দুইটার ডিফারেন্স আসতেছে 10। 50 আর 40 আর 70-এর ভিতরে 50 আর 40টা আমার সর্বনিম্ন, এই দুইটার ডিফারেন্স 10। 30, 30, 8 আর 30 আমার সর্বনিম্ন, তাহলে এই দুইটার 8 আর 30-এর ডিফারেন্স আসছে আমার 22। তাহলে 19, 70 আর 40 এর ভিতরে সবচেয়ে ছোট দুইটা ভ্যালু 19 আর 40, এই দুইটার সবচেয়ে ডিফারেন্স আসতেছে, মানে ওই দুইটার ডিফারেন্স আসছে আমার 21। এখন আমি বলছি যে প্ল্যানটির ভিতরে সবচেয়ে বড় ভ্যালুটা আমার কি করতে হবে? সার্কেল দ্বারা আবদ্ধ করে দেওয়া যায়, স্টার দ্বারা আবদ্ধ করে দেওয়া যায়, কোনো সমস্যা নাই, যার যেটা ইচ্ছা। তাহলে আমরা দেখি যে প্ল্যানটি সারি আর কলামের ভিতরে সর্বোচ্চ আমরা দেখতেছি 22টা আমার সর্বোচ্চ। এটা আমরা বৃত্ত দ্বারা ভাগ করে দিলাম। এখন ওই কলাম বরাবর যাওয়া লাগবে। কলাম বরাবর গিয়ে আমার ডিমান্ড আর আমরা কলাম বরাবর গিয়ে আমরা দেখবো সবচেয়ে ছোট ভ্যালু কোনটা। আমরা 30, 30, 30-এর 8-এর ভিতরে এইখানে আমার হবে অ্যালোকেট করবো, ঠিক আছে। এখানে 8টা ছোট, যেখানে ছোট ভ্যালু থাকে ওইখানে অ্যালোকেট করা লাগে। এখন সাপ্লাই আর ডিমান্ডের দিকে তাকাতে হবে। সাপ্লাই আর ডিমান্ড, সাপ্লাই আছে ওই কলাম বরাবর আমার 8 আর ওই সারি বরাবর সাপ্লাই আছে 18। তাহলে যেটা সর্বনিম্ন আছে আগেকার মতোই নস্টেড কর্নার পদ্ধতির মতোই আমার ওইখানে 8টা অ্যালোকেট হবে। এখন 8 থেকে 8 বাদ দিলে পারে 0, তাহলে এই কলামটা পুরোটাই কাটা, ঠিক আছে। আমি কাটে দিলাম না, আমি জাস্ট অল্প একটু সাইডে দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। কাটা তো যাবে না, কাটে দিলে পারে কেমন দেখায়, এটা পুরোটাই বাদ। এখন 8 থেকে 8 বাদ দিছি, মানে অ্যালোকেট করার পরে আবার এই 8 থেকে যদি আমরা কত বাদ দিই? 18 বাদ দিই, তখন আমার কতটা কাটা? তখন আমার 18টা কাটা। 8 থেকে 18 বাদ দিলে তখন আমার থাকতেছে হচ্ছে কত? 12। ওকে, তখন আমার থাকতেছে না, 8 থেকে 18 বাদ দিলে পরে তখন আমরা পাবো 10। ওকে, তাহলে আমরা প্রথমবার প্ল্যানটি মেক করে এই কাজটা করলাম। আমার দ্বিতীয়বারও প্ল্যানটি মেক করতে হবে। যে কলামটা কাটা গেছে ওইটা বাদে সবগুলোর ভিতরে আমরা প্ল্যানটি মেক করবো। তাহলে 10, 50 আর 19-এর ভিতরে আমরা প্ল্যানটি মেক করবো। আমরা দেখি সবচেয়ে ছোট দুটা ভ্যালু 19 আর 10, এই দুটার ডিফারেন্স হচ্ছে 9। আমরা 60, 40 আর 70, 40 আর 60 সর্বোচ্চ, এই দুটার সর্বনিম্ন, এই দুটার ডিফারেন্স 20। 20, 70 আর 40, 20 আর থাকছে আমার 20 আর 40 ছোট, তাহলে এই দুটার ডিফারেন্স হচ্ছে আমার কত? 20। ওকে, আমরা সারি বরাবর প্ল্যানটি মেক করা শেষ। আমরা কলাম বরাবর প্ল্যানটি মেক করব, ঠিক আছে। তাহলে আমরা 10, 60 আর 20, এটার ডিফারেন্স আসতেছে কত? 10, ঠিক আছে। মানে ছোটো দুইটার ডিফারেন্স। এইখান থেকে যদি আমরা ডিফারেন্সটা দেখি 40 আর 50 সর্বনিম্ন, এই দুইটার ডিফারেন্স 10। কলাম তো ওটা তো কাটাই, এটা আমরা ফাঁকা চিহ্ন দিয়ে পূরণ করে দেবো। তাহলে এখান থেকে আমরা 19, 70 আর 40, এইগুলোর ভিতরে সবচেয়ে ছোটো দুইটা ভ্যালু আসতেছে আমার 40 আর 19, এই দুইটার ডিফারেন্স আসতেছে আমার কত? 21। ওকে, তাহলে আমরা একটা জিনিস দেখি যে এখন প্ল্যানটি মেক করা শেষ। এখন সবচেয়ে বড় ভ্যালুটা কোনটা প্ল্যানটির ভিতরে? আমরা দেখি সবচেয়ে 21টা আমার বড় ভ্যালু। আমরা ওই কলাম বরাবর যাওয়া লাগবে। তাহলে ওই কলাম বরাবর গিয়ে আমরা সবচেয়ে ছোটো ভ্যালুটা খুঁজবো। আমার সবচেয়ে ছোটো ভ্যালুটা আছে আমার 19, সবচেয়ে ছোটো ভ্যালু 19। ওই সেলে আমার কি হবে? অ্যালোকেট করতে হবে। তাহলে অ্যালোকেট করার আগে আমার সাপ্লাই আর ডিমান্ডের দিকে তাকাতে হয়। সাপ্লাই আমার ওই সেলে আছে 7 আর এই ডিমান্ড আছে কত? 5। তাহলে 5টা সর্বনিম্ন, 5টারে আমরা অ্যালোকেট করে দিলাম। 5টারে যদি অ্যালোকেট করবো, 5 থেকে 5 বাদ দিলে চলে আসবে আমার কত? 0, ঠিক আছে। এখানে 0 চলে আসে, তাহলে 0 যখন চলবে ওই এটা আমার কাটা যাবে, ঠিক আছে। ওই কলামটা পুরোটাই বাদ। তাহলে আমরা কলামটার সাইড থেকে আস্তে করে আমরা বাদ দিয়ে দিই। আবার ওই সেল মানে ওই অ্যালোকেট থেকে আবার সাপ্লাই বাদ দেবে। সাপ্লাই বাদ দিলে পরে 7 কাটা, তখন আমরা নতুন ভ্যালু পেলাম কত? 2। আমার পূর্বের ন্যায় আবারও আমরা কি করব? পূর্বের ন্যায় আমরা আবারও আমাদেরকে প্ল্যানটি মেক করতে হবে। তাহলে আমরা প্ল্যানটি মেক করা শুরু করে দিই। এই দুটো কলাম তো বাদ। 50 আর 10-এর ডিফারেন্স আসতেছে আমার কত? 40। আমার 40 আর 60-এর যদি আমরা ডিফারেন্স মেক করি তাহলে এটা আসতেছে আমার কত? 20। আমরা যদি 70 আর এখানে আছে কত?
20, এই দুইটার ডিফারেন্স, কারণ আমার আর কোনো ভ্যালু নাই, আমার যতই বড় আর ছোটো থাকুক ওই দুইটারই আমার ডিফারেন্স নিতে হবে। এখানে আমার 50, আমার এদিকে প্ল্যানটি মেক করা শেষ, আমরা কলাম বরাবর প্ল্যানটি মেক করবো। আমার 10, 60, 20 এইগুলোর ভিতরে সবচেয়ে ভ্যালু ছোটো ভ্যালু কোন দুইটা, আমার 10 আর 20 সবচেয়ে ছোটো, তাহলে এখানে 10। আমার এইগুলোর ভিতরে দেখি 50, 40 আর 70 ভিতরে 40 আর 50, তাহলে এখানে আসতেছে 10, এটা আমার কাটা, এটাও কাটা, ফাঁকা চিহ্ন দিয়ে আমরা কী করে দিলাম, পূরণ করে দিলাম। এখন আমাদের দেখতে হবে যে প্ল্যানটি সর্বোচ্চ কোথায়, প্ল্যানটি সর্বোচ্চ আমার এখানে, তাহলে এই সারি বরাবর আমরা চলে আসবো, এই সারি বরাবর এসে সবচেয়ে ছোটো ভ্যালু কোনটা, সবচেয়ে ছোটো ভ্যালু 20, 20-এ আমরা অ্যালোকেট করবো। তাহলে 20-এ যদি আমরা অ্যালোকেট করি, তাহলে অ্যালোকেট করার আগে আমরা সাপ্লাই আর ডিমান্ডের দিকে তাকাতে হবে। সাপ্লাই 10, আর এই কলাম বরাবর আমার ডিমান্ড আছে কত, 14, তাহলে সর্বনিম্ন কোনটা, আমার সর্বনিম্ন যেটা সেটারই আমরা অ্যালোকেট করতে হবে, ঠিক আছে। তাহলে সর্বনিম্ন আছে 10, ঠিক আছে। তাহলে 10 থেকে 10 বাদ দিলে পরে চলে আসে 0, তাহলে এটা আমার বাদ। মূল কথা এই শাড়িটা আমার কী হয়ে গেলো, বাদ। আগে দুইটা কলাম তো বাদ দিয়েছিল, তারপরে শাড়িটা বাদ হয়ে গেলো, ঠিক আছে। তাহলে 10 থেকে যদি আমরা 14 বাদ দিই, তাহলে আমার থাকতেছে কত, 4, ঠিক আছে। বরাবরের নেই আমরা আবারও প্ল্যানটি মেক করা শুরু করে দিই। আমার খালি দুইটা সেল বাকি আছে, অর্থাৎ দুইটা ঘর বাকি আছে, এই দুইটা ঘরে আমরা প্ল্যানটি মেক করবো। অর্থাৎ 50 আর 10-এর ডিফারেন্স আসতেছে আমার কত, 50 আর 10-এর ডিফারেন্স আসতেছে আমার 40। আবার এখানে দেখা দেখি 40 আর 60-এর যদি আমরা ডিফারেন্স দেখি, এখানে 20, এই কলামটা এই রোটা তো আমার আগেই কাটা গেছিলো। আমরা কলাম বরাবর প্ল্যানটি মেক করি, কলাম বরাবর যদি প্ল্যানটি মেক করি, তাহলে 60 আর 40-এর ডিফারেন্স আসতেছে আমার 40, ঠিক আছে। 50 আর 40-এর ডিফারেন্স আসতেছে আমার কত, 20। আগে দুইটা কলাম তো আগে দুইটা কলাম কাটাই গেছিলো। আমার সর্বোচ্চ ভ্যালু কোনখানে আছে, আমার সর্বোচ্চ ভ্যালু আছে, ও এখানে একটু বলেছে ভাইয়া, এখানে হচ্ছে 50 হবে, ঠিক আছে। কারণ আমার 60 থেকে 50 বাদ দিলে পরে 10 বাদ দিলে 50, ঠিক আছে। তাহলে আমার এখানে আসছে সর্বোচ্চ, তাহলে ওই বরাবর যাবো। এখানে সর্বনিম্ন ভ্যালু কোনটা, কলাম বরাবর সর্বনিম্ন ভ্যালু আমার 10। এখন 10-এ আমরা প্ল্যানটি মেক করবো। সাপ্লাই আর ডিমান্ডের দিকে তাকাবো। সাপ্লাই আছে কত, সাপ্লাই আছে 4, আর সাপ্লাই আছে 2, ডিমান্ড আছে কত, ডিমান্ড আছে আমার 4। তাহলে সাপ্লাইটা সর্বনিম্ন, সাপ্লাই থেকে সাপ্লাই বাদ দিলে পরে তখন 0 চলে আসে, তখন আমরা এটাকে কাটে দেবো। এই রোটা আমার পুরোটাই কাটা, ঠিক আছে। আর এই রো কাটা কিন্তু সেল কাটা না, ঠিক আছে ভাইয়া, সেল কাটা না। তাহলে 2 থেকে যদি আমরা 4 বাদ দিই, তাহলে এখানে আমরা পাচ্ছি কত, 2, ওকে। তাহলে এখানে আমরা লাস্টে কত পাচ্ছি, 2 পাচ্ছি। আমার আর একটাই মানে রো বাকি আছে, সেটা থেকে যদি সেটা বাদ দিই, তাহলে আমরা কত পাচ্ছি সেটা আমরা একটু দেখে নিই, ঠিক আছে। আমার একটাই রো বাদ আছে, আর সবগুলো কিন্তু অলরেডি কাটা শেষ। তাহলে 40 আর 10, এখান থেকে আমরা নির্ণয় করি 40 আর 10-এর আমরা যদি কী করি, প্ল্যানটি মেক করি, তাহলে এখানে আমরা পাবো কত, এখানে পাবো 20, তাহলে এখানে 20। আর এই যেহেতু এদিকে কোনো ডিফারেন্স নাই, তাহলে এদিকে আর প্ল্যানটি মেক করা লাগবে না, ঠিক আছে। প্ল্যানটি মেক করা না। এখন ছোটো কোনটা, এখন এখান থেকে যদি আমরা দেখি আমার সবচেয়ে ছোটো ভ্যালু, ঠিক আছে, 40 আর 60-এর ভিতরে আমার যদি আমরা দেখি সবচেয়ে ছোটো ভ্যালু কোনটা, আমরা সেটা না, এদিকেও আমরা প্ল্যানটিটা মেক করে ফেলাই, ঠিক আছে। প্ল্যানটিটা মেক করলে এখানে পাবো আমরা 60, আর এখানে পাবো আমরা কত, এখানে আমরা পাবো হচ্ছে 40। আমার সবচেয়ে বড় ভ্যালুটা কোনটা সেটা আমরা দেখে নিই। সবচেয়ে বড় ভ্যালু আমরা 60, তাহলে 60 বরাবর যাবো। যেহেতু 60 বরাবর আর কোনো ঘর ফাঁকা নাই, তাহলে 60-ই আমার প্ল্যানটি মেক অ্যালোকেট করতে হবে। অ্যালোকেট করলে পরে আমরা এসের দিক থাকবো, ডিমান্ড আর সাপ্লাইয়ের দিকে থাকবো। ডিমান্ড আছে এখানে কত, ডিমান্ড আছে এখানে 2, এখানে আছে 9, তাহলে 2টারে আমরা কি করবো, অ্যালোকেট করবো, ঠিক আছে। 2 থেকে 2 বাদ দিলে 0, অর্থাৎ এই কলামটাও আমার কাটা যাচ্ছে। 9 থেকে যদি আমরা 2 বাদ দিই, তাহলে পাবো আমরা কত, 7, ওকে। 9 থেকে 2 বাদ দিলে পরে, না 2 থেকে 9 বাদ দিলে পরে আমরা কত পাচ্ছি, 2 থেকে 9 বাদ দিলে পরে হচ্ছে আমরা 7, ওকে। এবার আমার শেষ, আমার কিন্তু প্ল্যানটি মেক করা শেষ। আমার আর ঘর বাকি আছে, একটাই ঘর বাকি আছে, ঠিক আছে। একটাই ঘর বাকি আছে, সেইখানে যদি আমরা প্ল্যানটি মেক করি, আমরা কোন বরাবর প্ল্যানটি মেক করবো, আমরা একটা খুশি একটা, এখান থেকে আর বাদ দেওয়ার কোনো কিছু নাই। মূল কথা বাদ দেওয়ার কোনো কিছু নাই, অর্থাৎ 40 আর 40 যে কোনো একটা সেলে আমরা সারি অথবা রো বরাবর আমরা প্ল্যানটি মেক করলে পারে, আর কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাহলে এইখানে যদি আমরা প্ল্যানটি মেক করি, আমাদের ডিমান্ড আর সাপ্লাইয়ের দিকে তাকাতে হবে। তাহলে ডিমান্ড আছে 7, সাপ্লাই এখানে আছে কত, সাপ্লাই এখানেও আছে 7, যে কোনো একটা নিলেই হলো। তাহলে 7 নিলাম, 7 থেকে 7 বাদ দিলে পরে কত আসতেছে, 0 চলে আসতেছে, ওদিকেও আমার 0 চলে আসতেছে। মূল কথা আমার প্ল্যানটি মেক করা সবই শেষ। এটা গেল আমরা প্ল্যানটি মেক করলাম, ওকে ভাইয়া, আমরা প্ল্যানটি মেক করে ফেললাম। এখন আমাদেরকে কিছু জিনিস সম্পর্কে জানতে হবে, সেটা হচ্ছে আমার কিছু জিনিস আছে, মানে সূত্রের সাহায্যে সেগুলো দেখতে হবে, সেটা আমরা দেখে নিই। আমার এই সেলটা ভাইয়া মনে রাখতে হবে, ঠিক আছে। এই সেলটা আমার অনেক কাজ আছে। এবার আমরা মৌলিক অনুকূল সমাধান নির্ণয় করবো। তো বইতে কিন্তু অনেক বর্ণনা করছে, বর্ণনা করার কোনো প্রয়োজন নেই। আমরা জাস্ট একবার সরাসরি মৌলিক অনুকূল সমাধান নির্ণয় করে দিলে পরে আমার ক্লিয়ার, ঠিক আছে। তাহলে যদি আমরা ইনিশিয়াল বেসিক ফিজিবল সলিউশন নির্ণয় করি, আমাদের দেখতে হবে, ঠিক আছে, x11
আমার সেলগুলোরে কি দ্বারা প্রকাশ করা হয়, x11 দ্বারা প্রকাশ করা হয়, আর সেল বাদে যেগুলো আছে যেগুলো আদি অবস্থায় ছিল ওইগুলোরে সি দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে, x11 বলতে 1 নম্বর কলাম, যা কিন্তু আমরা নর্থ ওয়েস্ট কর্নার পদ্ধতিতেই সব কিছু বলে দিচ্ছি। ঠিক আছে, তাহলে আমরা তারপরের ইসে যাই। আমরা তারপরের সলিউশনে চলে যাই। তারপরের সলিউশনটা আমরা একটু লিখে নিই। ঠিক আছে, তারপরের সলিউশনটা আমরা এখানেই করে শেষ করে দিই। এখন আমরা মৌলিক অনুকূল সমাধান একটা নির্ণয় করছি, সেটা নির্ণয় করব। এখন আমাদেরকে দেখতে হবে মৌলিক অনুকূল সমাধান। আমরা বলছি যে যেগুলো সেলগুলো পূরণ হয়েছিল, একটা x11 = 5 যেগুলো আমরা অ্যালোকেট করছিলাম, অ্যালোকেটে x চলক দ্বারা প্রকাশ করা হয়, আর অ্যালোকেটের ঘরে যে সংখ্যা থাকে ওইটাতে c11 দিয়ে প্রকাশ করা হয়। মূল কথা x11 মানে 1 নম্বর সারি 1 নম্বর কলাম। আমি কিছু জিনিস দেখাই দিই, তাহলে ভাই ক্লিয়ার হবা। এই দেখো, এটা ছিল c1 সেল, x11 = 5 অর্থাৎ 1 নম্বর সারি 1 নম্বর কলাম। ঠিক আছে, এইটা ছিল যেখানে আমার সেলগুলো পূর্ণ হয়েছিল, এখানে হয়েছিল পূর্ণ, এখানে পূর্ণ হয়েছিল না, এখানে পূর্ণ হয়েছিল, এখানে পূর্ণ হয়েছিল, যে সেলগুলো পূর্ণ হয়েছিল, অর্থাৎ এখানে C14 অর্থাৎ 1 নম্বর সারি 4 নম্বর কলামে আমার ছিল। ঠিক আছে, এটা আমার দেখতে হবে। তাহলে x11 = 5, x14 = 2, x23 = 7, x24 = 2, x2 = 8, x34 = কত, x34 = 10। আমার এই x11 অর্থাৎ c11 ওই 5 এর ঘরে ছিল 9, 2 এর ঘরে ছিল 10, 7 এর ঘরে ছিল 40, 2 এর ঘরে ছিল 60, 8 এর ঘরে ছিল 8, 10 এর ঘরে ছিল 20। অর্থাৎ মোট পরিবহন ব্যয় নির্ণয় সূত্র x11 প্লাস মূল কথা এইটা মানে যে সেলটা আছে ওই সেল গুণফল, আবার দ্বিতীয় সেলের গুণফল, তৃতীয় সেলের গুণফল, যে দুইটা করে সংখ্যা আছে গুণ করে আমরা যোগ করে দিয়ে পাবো হচ্ছে 700 কত 80 একক। এটা হচ্ছে আমার মৌলিক অনুকূল সমাধান গেল। ওকে ভাইয়া, মৌলিক অনুকূল সমাধান। আমার আরেকটা সমাধান নির্ণয় করার কথা বলছিল। ঠিক আছে, ওই কথাটা কি মনে আছে? আমরা প্রথমে তো মৌলিক অনুকূল সমাধান নির্ণয় করলাম, এখন অতঃপর সমাধানটা কি চূড়ান্ত সমাধান নির্ণয় করো, না এর থেকে মানে আমার যে ব্যয়টা হয়েছিল এখানে, যে আমরা চাহিদা গন্তব্য উচ্চ মিলে আমার এই ব্যয়টা কি চূড়ান্ত ছিল নাকি কম বেশি হতে পারে, সেটা আমরা এখন দেখবো। ঠিক আছে, ওই যে ডেল আই যে ওই সকল সূত্রের সাহায্যে। ওকে, তাহলে আমরা এখন তারপরের সমাধানে চলে যাই। তারপরের সমাধানে আসতে হলে পরে আমার ওই টেবিলটাই, যে টেবিলটা আমরা মানে সমাধানটা নির্ণয় করছি, লাস্টের সমাধান মানে আমাদের প্ল্যানটি মেক করার পরে যে টেবিলটা তৈরি হলো। ঠিক আছে, প্ল্যানটি মেক করার পরে যে টেবিলটা তৈরি হলো ওই টেবিলটা আমাদের হুবহু তুলে নিতে হবে। তাহলে ওই টেবিলটা আমরা হুবহু তুলে নিলাম। নেওয়ার পরে এখন যেটা এআই ছিল ওইটার নাম দিলাম ইউআই, আর যেটা আমার বিজে ছিল ওইটার নাম দিলাম ভিজে। ঠিক আছে, এখন একটু আমি মানে আলোচনা করে নিই, তারপরে আমি বলতেছি। চূড়ান্ত সমাধানের শর্ত পরীক্ষা, মানে শর্ত পরীক্ষা করে দেখবো যে আমার কি 779 একক ঠিক আছে নাকি কম বেশি হবে। ঠিক আছে, পরিবর্তিত বন্টন পদ্ধতি অনুযায়ী আইতম উচ্চ ইউআই, আইতম উচ্চ মানে এআই যেটা ছিল ওইটারে ইউআই দ্বারা প্রকাশ করলাম, এবং যেতম গন্তব্য স্থান ভিজে একইভাবে মানে এরূপভাবে বিবেচনা করি যেন সকল ব্যবহৃত সেলের জন্য ইউআই প্লাস ভিজে = কত, সিআই, যে একটা সূত্রের কথা বলছিলাম প্রথমে দেখাইছিলাম হয়। তাহলে আমরা পাই আমারে ইউআই মানে 1 নম্বর সারি, V1। ঠিক আছে, 1 নম্বর সারি আমার 1 নম্বর কলাম। ঠিক আছে, 1 নম্বর সারি 1 নম্বর কলামে আছে ইউআই না, এটা ইউআই না, এটা U1 V1 এত = কত 19, এত = কত আছে 19 দেওয়া আছে। ঠিক আছে, তারপরে U1 1 নম্বর সারি, V4 4 নম্বর কলামে আমার আছে কত 10 আছে। ঠিক আছে, এই দেখো ভাই 1 নম্বর সারি 4 নম্বর কলামে আমার কত আছে 10 আছে। আবার U2 প্লাস V3 2 নম্বর সারি 3 নম্বর কলামে আমার 40 আছে। 2 নম্বর সারি 3 নম্বর কলাম। ঠিক আছে, 3 নম্বর কলামে আমার কি আছে 40 আছে। এটা কি, এটা যে সেলগুলো আমার পূর্ণ হয়েছিল, আমার এই সেলটা পূর্ণ হয়েছিল, এই সেলটা পূর্ণ হয়েছিল, এই সেল পূর্ণ হয়েছিল, এই সেল পূর্ণ হয়েছিল, এই সেল, সেই সকল সেলগুলো আমরা নিচ্ছি। ওকে, তারপরে আমরা নিচ্ছি U2 প্লাস V4 = কত 60, U3 প্লাস V2 = কত 8। এই দেখো ভাই 8ই আছে আমার 3 নম্বর সারি 3 নম্বর কলাম, 3 নম্বর সারি 2 নম্বর কলামে। U3 প্লাস V4 3 নম্বর সারি 4 নম্বর কলাম, কত ছিল 10 ছিল, এই যে কত ছিল আমার 20 ছিল। ঠিক আছে, আমরা তো ইগুলো নিচ্ছি না, আমরা হচ্ছে যেগুলো মানে অ্যালোকেট বাদে ছিল ওইগুলো নিতেছি। ঠিক আছে, এখানে 6টি সমীকরণের 7টি চলক থাকায় কয়টা সমীকরণ, 6টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, 6টা সমীকরণে 7টা চলক আছে। কয়টা চলক আছে, 7টা চলক আছে। ঠিক আছে, 7টা চলক থাকায় একটি স্বাধীন চলক ধরে নিতে হবে, এবং স্বাধীন চলকটা তো আমরা ইচ্ছা মতো ধরে নিতে পারি, অথবা আমরা যে কলাম অথবা রো বরাবর যেটা আমার বেশি আছে, যে সেলটা আমার বেশি আছে ওইখানে আমরা 0 ধরে নিতে পারি। ঠিক আছে, সেল অথবা
এই বরাবর ওইটা আমরা ধরে নিতে পারি, ঠিক আছে। এটারে আমরা U1, এটা U2, এটারে কত U3 দ্বারা প্রকাশ করলাম, যেহেতু এটা UI ছিল, এটারে V1, এটারে V2, এটারে হচ্ছে V3, এটা V4। এখন যে সেলে আমার অ্যালোকেট বেশি ছিল ওই সেলের ওইটা ইকুয়ালটা আমরা কত ধরে নিতে পারি, ওইটা ইকুয়ালটা আমরা 0 ধরে মানে স্বাধীন চলক হিসেবে ধরে নিতে পারি। আমার প্রত্যেকটা সেলেই কিন্তু 2টা করে সেল আছে, প্রত্যেকটা ইসের ভিতরে অ্যালোকেট আছে, ঠিক আছে। আমরা যে কোনো একটা দলীয় হলো 1ও ধরতে পারি, 2 ধরতে পারি, 3ও ধরতে পারি। মূল কথা হচ্ছে স্বাধীন চলক বলতে আমরা যাকে খুশি তাকে উত্তর আনার স্বার্থে যাকে খুশি তাকে 0 ধরতে পারি, অর্থাৎ U2 = 0 ধরলাম। U2 = যদি আমরা 0 ধরি, U2 এখানে কোথায় আছে, এখানে আছে। U2 = এখানে যদি বসাই 0 বসালে পরে V3 পাবো কত 40। এই দেখো ভাই V3 40, আমরা V3 মান পাইছি, U2 মান পাইছি। তাহলে V3 মান আর যদি U2 মান যদি যে কোনো একটা বসাই, V3 আর U2, এই দেখো ভাইয়া U2 = 0 আর V3 = কত, V3 আমার আসতেছে 40। তাহলে V3 মান যদি এখানে 40 বসাই, তাহলে U2 তো এমনিতেই আমরা তো 0 পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে আমরা কিসের মান বসাবো, আমরা হচ্ছে U3 আর V3 মানটা আমরা যে কোনো একটা বসে, আমরা U3 কোনখানে আছে, এইখানে আছে। U3 মান আমরা কত পাইছি, U3 মান আমরা কত পাইছি, আমার U3 মান পাইছি 40। আমার U3 এখানে 40 আছে। আমরা যদি বাদ দিই, কত বাদ দিই, এই V2 মান আমরা কত পাবো, আমরা যদি 40 থেকে আমরা যদি কত বাদ দিই, আমরা এখানে আছে আমার কত, এখানে আমার আছে U3 মান পাইছি আমরা 40, ওকে। U3 মান কত পাইছি, 40 পাইছি। এখন U3 মান না, এই V3 মান আমরা 40 পাইছি, সরি। এই V3 মান যদি আমরা এইখানে বসাই, তাহলে আমরা U2 কত পাচ্ছি, 40। আমার কি U2 আছে, এখানে U2 আছে, ঠিক আছে, U2 আছে, 40 পাইছি, ঠিক আছে। তাহলে V4 এর মান আমরা কত পাবো, 60 থেকে 40 বাদ দিলে পরে আমরা V4 এর মান পাবো। V4 এর মানটা আমার কত আছে, যেহেতু U2 এখানে শূন্য, U2 শূন্য হলে পরে V4 পাবো আমরা 60, V4 60। আমার U1টা নির্ণয় করতে হবে, আমার U1টা এখানে আছে। আমার U1টা যে নির্ণয় করবো, আমরা কি V1 পাইছি, আমরা V1টা আগে নির্ণয় করে নিতে হবে, ঠিক আছে। V1টা আমার নির্ণয় করে নিতে হলে পরে আমার একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে সেটা নির্ণয় করার ফর্মুলা আমার আসতেছে, আমরা U1 পাইছি ভাইয়া। এইখান থেকে আমার ভ্যালুগুলো আমরা একটু বসাইলে পরে আমরা সব মানি পেয়ে যাচ্ছি, কোনো ব্যাপার না। আমরা এক এক করে সব মানি পাবো। আমরা মান পাইছি V3 এর মান, আমরা মান পাইছি U2 এর মান, ঠিক আছে। V3 আর U2 এর মান পাইছি। আমরা এখানে V3 এর মান তো আমার কত দিয়ে আছে, 40 তো আমরা পাই গেছি। তাহলে এটা আমরা বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে দিলে পরে এখন আমরা নির্ণয় করব। এখন U2 এর মান কিন্তু আমরা 0 পাইছি, এখানেও যদি 0 পাই, এখানে আমরা V4 কত পাই, 60 পাই। আমরা এটাও বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, 60টা বাদ দিয়ে দিলাম। আমরা V4 পাইছি, V3 পাইছি, ওকে। তাহলে V4 এর মান যদি এখানে আমরা 60 বসাই, তাহলে 60টা ওই পাশে নিয়ে গেলে পরে 20 থেকে 60 বাদ দিলে পরে মাইনাস কত পাবো, 40 পাবো। এটা কিসের মান পাবো, এটা আমরা পাবো U3 এর মান। এই যে ভাইয়া দেখো -40, তাহলে এটাও পাই গেছে। এক এক করে ভাইয়া প্রত্যেকগুলোই পাওয়া যাচ্ছে, এটা কোনো ব্যাপার না। আমরা V3, V4, U1, V1, V2, U3 প্রত্যেকগুলোই পাইছি। এখন অব্যবহৃত সেলের জন্য, ওই তো ব্যবহৃত সেলের জন্য পাইছিলাম, অব্যবহৃত সেলের জন্য পরিমাপক এর সূত্র ΔIJ। এখন অব্যবহৃত সেল কোনগুলো, যেগুলো আমরা অ্যালোকেট করি নাই। আমার অব্যবহৃত সেল 70, 30, 50, এইগুলো আমার হচ্ছে অব্যবহৃত সেল। এই একটা 70, এগুলো হচ্ছে আমার অব্যবহৃত সেল। অব্যবহৃত সেলের নির্ণয় সূত্র UI + VJ - CIJ নির্ণয় করি, ঠিক আছে। আমার এটা নির্ণয় সূত্র। অব্যবহৃত সেল আমার দেখতে হবে কোনখানে আছে। অব্যবহৃত সেল আছে আমার 1 নম্বর সারি 2 নম্বর কলাম, অর্থাৎ এটারে প্রমাণ করতে পারি del12 1 নম্বর সারি 2 নম্বর কলাম। ওটা নির্ণয় সূত্র ছিল U1 + V2 - কত C12, অর্থাৎ U1ও পাইছি আমরা, V2 পাইছি। আগে কিন্তু আমরা মান বাইট করে আসছি। C12 1 নম্বর সারি 2 নম্বর কলাম, 1 নম্বর সারি 2 নম্বর কলামে এটা ছিল আমার কত, এটা ছিল আমার 30, ঠিক আছে। এই যে 30, আর আগে আমরা U1 বাইট করে আসছি, আমরা 50, আর প্লাস V2 বাইট করে আসছি 48। এগুলো বিয়োগ করলে পরে আমরা পাচ্ছি -32। আমরা আরেকটা অব্যবহৃত সেল আছে, সেটা 1 নম্বর সারি 3 নম্বর কলাম। এই দেখো ভাইয়া 1 নম্বর সারি 3 নম্বর কলাম, ওটারে del1 কত দ্বারা প্রকাশ করা হয়, del12 দ্বারা প্রকাশ করা হয়। এটা নির্ণয় সূত্র U1। এখানে যা থাকবে এখানেও কিন্তু তাই আমরা লিখবো, ঠিক আছে, কোনো ডিফারেন্স নাই। অর্থাৎ এই 1টা আমার U1, এটা IJ দ্বারা প্রকাশ করছিলাম, এই যে IJ ছিল। তাহলে এটা আমার কত, 1 নম্বর সারি 3 নম্বর কলাম। আর এখানেও ঠিক একই কাজ হবে, 1 3, এখানেও যাওয়া হয়, এখানেও তাই হয়, আর এটা দুটো আলাদা হয়। তাহলে U1 এর মান বের করছে -50, V3 মান বের করছে +40, আর C13 এটা হচ্ছে কত আছে, মানে আমার এই অব্যবহৃত সেল আছে, এই যে 1 3, এটা আছে 50। আর এটারে ক্যালকুলেশন করলে পাবো আমরা -60। আমরা
আরেকটা অব্যবহৃত সেল আছে, সেটা হচ্ছে 2 1 ইকুয়াল, যেহেতু 2 1 তাহলে ইউআই প্লাস ভি1, এই যে 1 আর 2 ছিল, আর যেহেতু এখানেও 2 1 তাহলে এখানেও অব্যবহৃত সেল ছিল আমার, ওই সেলের মানটা ছিল আমার 70, এটাতে ক্যালকুলেশন করলে -1। এইবার আমরা 2 2 মানে 2 নম্বর সারি 2 নম্বর কলাম, এই দেখো ভাইয়া 2 নম্বর সারি 2 নম্বর কলাম, এখানে একটা অব্যবহৃত কি পাইছিলাম, সেল পাইছিলাম, ঠিক আছে। ওই সেলে যদি আমরা U1 V2 মান যদি আমরা বসাই, ওইটারে ক্যালকুলেশন করে পাবো আমরা কত, 18। তারপর একটা আমরা লাস্ট একটা দেখি, আমরা ডেল 3 3, এখানে একটা অব্যবহৃত সেল ছিল 3 3, 3 নম্বর সারি 3 নম্বর কলাম, 3 নম্বর সারি 3 নম্বর কলাম, এটা দেখো ভাইয়া, এই দেখো 3 নম্বর সারি 1 2 3, 3 নম্বর সারি 1 2 3, 3 নম্বর কলাম, এটা যদি আমরা 3 নম্বর সারি 3 নম্বর কলাম, অর্থাৎ U3 প্লাস V3 মাইনাস কত, C33 ছিল আমরা -70, আমরা U3 মান আগে বার করে আসছি -40, V3 মান আগে বার করে আসছি আমরা 40, এখন এগুলো ক্যালকুলেশন করলে পরে -70। এখন ভাইয়া আমরা কিন্তু শর্ত দেখে আসছিলাম, কি শর্ত দেখে আসছিলাম, আমরা শর্ত দেখে আসছিলাম যে মানে ডেল আই জে লেস দেন অর ইকুয়াল কত 0 হলে পরে একটা ভ্যালু আসে, ডেল আই জে লেস দেন খালি 0 আসলে একটা ভ্যালু আসে, ডেল আই জে আমরা কিন্তু রুলসের ভিতরে পড়ছি, ডেল আই জে গ্রেটার দেন অর ইকুয়াল আসলে পরে একটা ভ্যালু আসে, সেই সকল ভ্যালুগুলো আমরা দেখে নিই কী আসছে। আমরা কিন্তু একটা দেখতেছি আমার একটা ভ্যালু পজিটিভ চলে আসছে, ঠিক আছে। যেহেতু ডেল 2 2 ইকুয়াল 18 গ্রেটার দেন 0, 18 থেকে 0 চলে আসছে, 0 থেকে বড় চলে আসছে, ঠিক আছে। এই দেখো ভাই 0 থেকে বড় আসলে পরে একটা মানে ভ্যালু নির্ণয়, কাজেই প্রাথমিক মৌলিক অনুকূল সমাধান চূড়ান্ত সমাধান নয়, কারণ 0 থেকে বড় চলে আসছে একটা ভ্যালু। যদি এটা মাইনাস আসতো তখন আমরা চূড়ান্ত সমাধানটা অনায়াসে নির্ণয় করতে পারতাম। চূড়ান্ত সমাধানের জন্য ধরি পরবর্তী নতুন ভিত্তি চলক x22, যেটা আমাদের মানে 0 থেকে বড় চলে আসলো, এটার নাম দিলাম x22 ইকুয়াল টু থিটা। কিসের জন্য নাম দিলাম সেটাও আমরা বলতেছি কেমন করে নাম দিলাম, কারণ ওইখানে আমাদের যে শকটা ছিল ওই শকটা আমাদের একটু পরিবর্তন করতে হবে, একজনের জায়গায় আরেকজন নেওয়া লাগবে, ঠিক আছে। এখন একটি লুপের মাধ্যমে ভিত্তি চলকের মানের সাথে থিটা যোগ অথবা বিয়োগ করবো, এখানে একটা ভ্যালুটা যোগ অথবা বিয়োগ করে আমার সাপ্লাই আর ডিমান্ড সমান করতে হবে, ঠিক আছে। কেমন করে সেটা আমি দেখাচ্ছি। বিয়োগ করে সরবরাহ ও চাহিদা ঠিক থাকে, ঠিক আছে। সরবরাহ চাহিদা ঠিক থাকে, কেমন করে থাকে আমি সেটা আমরা দেখাই। আমার সরবরাহ চাহিদা কী ছিল সেটা আমরা একটু দেখে আসি, ঠিক আছে। আমার প্রথম সরবরাহ ছিল, এখানে আমার 7 ছিল, এখানে আমার 9 ছিল, এখানে আমরা একটু মানে মার্কিং করে এখানে 18 ছিল, এখানে 18 যদি থাকে, আমার নিচেই ছিল আমার কত কত সেগুলো আমরা একটু তুলে নিই। ডিমান্ড 50 ছিল, এখানে 8 ছিল, এখানে আমার ছিল 70, এখানে আমার ছিল কত, এখানে আমার ছিল 40, ঠিক আছে। এখন আমার এই কলামগুলো একটু এলোমেলো করতে হবে, ঠিক আছে। এলোমেলো কেমন করে সেটা আমরা দেখাই। আমার কিছু জায়গায় থিটা যোগ অথবা বিয়োগ করতে হবে, ঠিক আছে। আমার প্রথম সেলটা যা ছিল তাই, দ্বিতীয় সেলটা যা ছিল তাই, তৃতীয় সেল, সব সেলগুলো যা ছিল তাই। এখানে একটা থিটা অতিরিক্ত নিলাম, কারণ থিটা যোগ বিয়োগ করবো, থিটা নিলাম। আমি যেগুলো আমরা যেখানে আমার অপরিবর্তন করা দরকার সেখানে করব, ঠিক আছে। তাহলে এইখানে আমরা থিটা নিছি, এখানে আমার 2 মাইনাস থিটা নিছি, এখানে আমার থিটা মাইনাস কত নিছি, এখানে আমার থিটা মাইনাস 8 নিছি, থিটা প্লাস কত নিছি, 10 প্লাস থিটা নিছি, ঠিক আছে। নেওয়ার পরে এখানে আমাদের কিছু এখানে আমাদের কী করতে হবে, কিছু জিনিস অ্যাড অথবা যোগ অথবা বিয়োগ করতে হবে, ঠিক আছে। সেটা আমরা দেখে নেই কী করতে হবে, সেটা আমরা একটু পরে বুঝতে পারতেছি। একটি ভিত্তি চলক অপসারণের জন্য থিটা ইকুয়াল টু 2 বসাই। ভিত্তি চলক অপসারণ করবো, আমি বলছি একজনের ঘরে আরেকজনের নিয়ে যাবো, নিলে পরে এক্ষেত্রে ইউআই এবং ভিআই এর নতুন মানের জন্য নতুন কিছু মান পাবো, ঠিক আছে। নতুন মৌলিক অনুকূল সমাধান উৎপন্ন হয়। সেটা কেমন করে উৎপন্ন হয় সেটা আমরা দেখাই। আমার এখানে যা ছিল তাই, এখানেও আমার যা ছিল তাই, ঠিক আছে। এইখানে আমার ছিল 50, এখানেও যা ছিল তাই, এখানেও আমার যা ছিল তাই। এখন আমরা বলছি থিটার জায়গায় 2 বসাবো, এখানে আমার যা ছিল তাই, এখানে আমার ছিল থিটা, আমরা থিটা ধরে নিয়েছিলাম, তাহলে এখানে থিটার বদলে 2 বসাবো। এখানে আমার ছিল 7, এখানেও যা ছিল তাই, এখানে আমার ছিল কত, এখানে আমার ছিল এটা আমার কত ছিল, 2 নম্বর সালে 2 নম্বর কলাম ছিল, তাই না। এটা আমার ছিল কত, এটা আমি কত পাইছিলাম সেটা আমি একটু দেখে নিই। এটা সম্ভবত আমরা মেবি যেহেতু এটা থিটা আকারে নিচ্ছি সেহেতু আমার এটা কতর ভিতরে আছে, 2 মাইনাস থিটা, 2 মাইনাস থিটা। এখানে যদি 2 বসাই এখানে কিন্তু 0 চলে আসে, কারণ এখানে 2 মাইনাস থিটা ছিল। আর দেখো এখানে 2, আমরা থিটার বলতে কত বসাচ্ছি, 2 বসাচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে 2 আসে, এখানে 2 মাইনাস থিটা, মানে আমার সেলটা চলে যায়, মানে অ্যালোকেটটা চলে যায়। এখানে যদি থিটার বদলে 2 বসে, এখানে আসে 12, এখানে 2 বসালে পরে এখানে আমার আসতেছে কত 6, এখানে আমার কত বসাচ্ছে, এখানে 2, ঠিক আছে। তাহলে এখানে আমার কত আছে 6, এখানে 12। আমার কিন্তু সেল মানে অ্যালোকেট যে সকল ভ্যালুগুলো অ্যালোকেট করছিলাম ওই অ্যালোকেট ভ্যালুগুলো আমার চেঞ্জ হয়ে গেলো, ঠিক আছে। এখন চেঞ্জ হওয়ার পরে কি আমার সারি কলামের এই অ্যালোকেট ভ্যালুগুলো কি ঠিক ছিল নাকি সেগুলো আমরা দেখে আসি, ঠিক আছে। আমরা চেঞ্জ হওয়ার আগের জিনিসগুলো আমরা দেখাই। চেঞ্জ হওয়ার আগে আমার ছিল
এটা ছিল 5, কত ছিল অ্যালোকেশন সংখ্যা ছিল 5 কলাম বরাবর। আমার কলাম বরাবর কত ছিল, কলাম বরাবর কিন্তু আমরা অ্যালোকেশন সংখ্যা 5ই আছে, ঠিক আছে। আর রো বরাবর অ্যালোকেশন সংখ্যা ছিল আমার কত, রো বরাবর অ্যালোকেশন সংখ্যা এদিকে তাকাও 2 আর 5 7, তাহলে রো বরাবর আমার অ্যালোকেশন সংখ্যা কত আছে, 7ই আছে, ঠিক আছে। আমরা 7ই পেয়ে যাচ্ছি, ওকে। আমরা তারপরে আমরা আর একটা জিনিস দেখি, আমরা এই রো বরাবর আমার অ্যালোকেশন সংখ্যা আসতেছে 9, কত, এই রো বরাবর আমার অ্যালোকেশন সংখ্যা 2 আর 7 মিলে 9। আমার এই রো বরাবর তো অ্যালোকেশন সংখ্যা ছিল, আমার এই কলাম বরাবর অ্যালোকেশন সংখ্যা ছিল কয়টা, এই রো বরাবর আমার অ্যালোকেশন সংখ্যা ছিল 8। এই দেখো ভাইয়া, এই কলাম বরাবর আমার অ্যালোকেশন সংখ্যা ছিল 8, আমার এই কলাম বরাবর কিন্তু অ্যালোকেশন সংখ্যা 8ই, 6 আর 2 যোগ করে 8, কিন্তু এর আগের টেবিলও ছিল এক জায়গায় 8। আমরা এই কলাম বরাবর আমার অ্যালোকেশন সংখ্যা ছিল কত, এই কলাম বরাবর অ্যালোকেশন সংখ্যা ছিল আমার 7, ঠিক আছে। আমার আগের টেবিলেও কিন্তু অ্যালোকেশন সংখ্যা আমার কত ছিল, এই কলাম বরাবর 7। আমরা তারপরের টেবিলে দেখি, কলামে দেখি, এই কলাম বরাবর আমার অ্যালোকেশন সংখ্যা ছিল হচ্ছে কত, 2 আর 2 কত, 4, 4 আর 10 14, এখানেও কিন্তু 14 আছে। আমার মানের কোনো পরিবর্তন হয় নাই, জাস্ট আমরা অ্যালোকেশন সংখ্যা চেঞ্জ করছি, এক কলাম থেকে আরেক কলামে নিয়েছি, ঠিক আছে, কারণ আমার উত্তর আনার স্বার্থের জন্য, ওকে। এটা নিজের মতো করে আমার মানে মিলাই নিতে হয়, ওকে। এটা গেল। ব্যবহৃত সকল সেলের জন্য আবার ইউআই প্লাস ভিজে, হ্যাঁ, ভিজে ইকুয়াল টু কত, সিআইজে লিখে পাই, অর্থাৎ U1 প্লাস V1। এখানে কিন্তু ব্যবহৃত সেল বলতে আমি দেখাই, ব্যবহৃত সেল কিন্তু আমরা একটু আগে আসলাম, ব্যবহৃত সেল ছিল এটা আমার ব্যবহৃত সেল, এটা ব্যবহৃত সেল, এটা ব্যবহৃত সেল, এইগুলো হচ্ছে ব্যবহৃত সেল। আর অব্যবহৃত সেল 30, 50, যেখানে আমার সেল গঠন করা নাই, মানে অ্যালোকেশন করা নেই। তাহলে প্রথমটা আমার ছিল 1 নম্বর সারি 1 নম্বর কলাম, আর ওইখানে আমার ছিল 19, ঠিক আছে। অ্যালোকেশন সংখ্যা বাদে ওইটা ছিল 19। এই দেখো ভাইয়া, অ্যালোকেশন সংখ্যা বাদে ওইটা ছিল 19। একটা বললে ভাইয়া সবগুলো তুমি অনায়াসে পেরে দেবা। তাহলে 19, U1 প্লাস V4 1 নম্বর সারি 4 নম্বর কলাম ছিল 10, U2 প্লাস V2 2 নম্বর সারি 2 নম্বর কলামে ছিল 30, U3 প্লাস V3 2 নম্বর সারি 3 নম্বর কলামে ছিল 40, U3 প্লাস V2 3 নম্বর সারি 2 নম্বর কলামে ছিল আমার 8, 3 নম্বর সারি 4 নম্বর কলামে ছিল আমার 20। এখানে কিসের মান পাচ্ছি, এখান থেকে আমরা 6টা সমীকরণ পাচ্ছি, 6টা সমীকরণের ভিতরে 7টা চলক বিদ্যমান, 7টা চলক যদি বিদ্যমান হয়, এখানে আমার একটা কি পূর্বের ন্যায় আমরা আরেকটা স্বাধীন চলক ধরে নেব। পূর্বের ন্যায় U1 স্বাধীন চলক এবং U1 ইকুয়াল টু যেটা স্বাধীন চলক ছিল সেটা ইকুয়াল টু 0, যা কিন্তু আমরা লিনিয়ার অ্যালজেব্রা করে আসছি ফার্স্ট ইয়ারে, একটা স্বাধীন চলক ধরে নিয়েছি। আমরা স্বাধীন চলক কত নিয়েছি, U1 ইকুয়াল টু যদি 0 ধরে নিই, U1 ইকুয়াল টু 0 নিলে V1 ইকুয়াল টু কত, 19। দেখো ভাইয়া, V1 ইকুয়াল টু 19, আমরা V1 এর মান পাইছি, ঠিক আছে। V1 এর মান এখান থেকে আমরা পাওয়া শেষ। আমরা U1 এর মান জানি আর V1 এর মান জানি। তাহলে U1 এর মান যদি আমরা এইখানে বসাই, U1 এর মান আমরা কত পাইছি, U1 এর মান তো 0 পাইছি, তাহলে V4 ইকুয়াল টু 10, এটাও আমার পাওয়া শেষ। U2 প্লাস V2, আমরা U2 কি পাইছি, আমরা U2 পাইনি, V2 পাইনি, অতএব এখান থেকে আমরা পাবো না, তারপরেরটাই যাই, আমরা V4 কিন্তু পাইছি, ঠিক আছে। আমার V4 পাওয়া শেষ। এখানে যদি আমরা V4 এর মানটা যদি বসাই, V4 এর মান 10 বসাই, 10 ওই পাশে নিয়ে গেলে পরে মাইনাস করলে পরে 10 থেকে, অর্থাৎ U3 আমরা পাই গেছি, U3 10, আমরা U3 পাই গেছি। আমরা U3 এর মান যদি এখানে বসাই, তাহলে V2 এর মান পাবো 10, যদি ওই পাশে নিয়ে যাই তাহলে আমরা পাবো হচ্ছে -2। এই দেখো ভাইয়া, -2, তাহলে এটা পাইছি U3 প্লাস V3 ইকুয়াল টু 40। আমরা আমরা কি মান পাইছি, আমরা V2 এর মান পাইছি, হ্যাঁ, V2 এর মান পাইছি। এটা তাহলে আমরা নির্ণয় করবো না, আগে আমরা অন্য একটা নির্ণয় করি। আমরা V3 না, আমরা এখান থেকে আরো V3 এর মানটা আমরা নির্ণয় করতে পারবো। V3 কোনখানে আছে, আমার V3 এখানে আছে, কারণ আমরা U2 এর মান আমরা নিশ্চয়ই জানি, U2 এর মানটা আমরা জানা নাই, আমার U2 এর মান জানা নাই, আমার V4 এর মান আমরা জানা, সেটা তো আমরা আগে বাইর করলাম। এই যে আমরা কত পাইছি, V2 এর মান পাইছি। V2 এর মান যদি আমরা এখানে পাই তাহলে আমরা U2 পাবো। V2 এর মান পাইছি আমরা -2, 2 ওই পাশে নিয়ে গেলে পরে আমরা কত পাচ্ছি, 2 যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে আমরা U2 এর মান পাবো, ঠিক আছে। আমরা V2 এর মান পাইছিলাম আমরা কত, আমরা V2 এর মান কোনখান থেকে নির্ণয় করলাম, আমরা V2 নির্ণয় করছি এইখান থেকে নির্ণয় করছি, হ্যাঁ। U2 এর মান আমরা কত পাইছিলাম, আমরা U2 এর মান তো আমরা জানা নাই, U2 এর মান পাইছিলাম 32, ঠিক আছে। তাহলে আমরা যদি 32 বসাই, ওইটার ওই পাশে নিয়ে গেলে পরে আমরা -2, ঠিক আছে। এখান থেকে আমরা কি পেলাম, V2 পেয়ে গেলাম, ঠিক আছে, -2।
আমরা V3টা নির্ণয় করতে হবে। V3 কোনখানে আছে? আমার V3 আছে এইখানে। আমরা U2 এর মান জানি, U2 এর মান আমরা কত জানি সেটা আমরা দেখে আসি। U2 এর মান পাইছি 32 এখানে বসালে পরে ওইটার ওই পাশে নিয়ে গেলে পরে 8, ঠিক আছে, 32 থেকে 40 থেকে 32 পাওয়ার। আমার শুধু আছে U2 বাদ। U2 কোনখানে আছে? আমার সবগুলো সেলই প্রায় নিয়ে শেষ। আমার U2টা নিলে পরে আমরা অনায়াসে সবগুলো পাওয়া যাচ্ছি। আমার U2 আমরা U2 নির্ণয় করবো। ওকে, আমরা U2 V3 এর মান আমরা কত পাইছিলাম? আমরা V3 এর মান পাইছিলাম 8। এই যে ভাইয়া 8টার ওই পাশে নিয়ে গেলে এটার পাশে আমরা 32। আমরা সবগুলো ভ্যালুই কিন্তু পেয়ে গেলাম। এখন অব্যবহৃত সেলের জন্য ডেল আই জে ইকুয়াল টু, এটা নির্ণয় সূত্র অব্যবহৃত সেলের জন্য, অব্যবহৃত সেল নির্ণয় সূত্র ইউআই প্লাস ভিজে মাইনাস কত সি আই জে, ঠিক আছে। এটা হচ্ছে অব্যবহৃত সেলের জন্য। গণনা করি তাহলে ইউআই জে মানে U1 V1 U2 V2 U3 V3 I জে মানে 1 2 3, ঠিক আছে। আমরা ডেল 1 2 নেব, মানে অব্যবহৃত সেল আমার কোনখানে ছিল? অব্যবহৃত সেলে 1 নম্বর সাথে 2 নম্বর কলামে ছিল, এইগুলো নেব, ঠিক আছে। অব্যবহৃত সেলগুলো নেব, এইগুলো নিয়ে আমরা U1 V1 এর মান আর 1 2 মানে অব্যবহৃত সেলের মানটা বসালে পরে এটা পাবো 32। এরকম করে অনায়াসে সবগুলো নির্ণয় করে ফেলবো। ভাইয়া একটু দেখে নাও, লাস্টেরটা 3 নম্বর সাথে 3 নম্বর কলামের যদি এখানে অব্যবহৃত সেল নির্ণয় করে, অব্যবহৃত সেল মানে যেখানে আমরা অ্যালোকেশন করে নেয় ওইগুলো সেলগুলো আমরা নির্ণয় করতেছি, এটা পাবো -52। এখন আমরা চলে আসি, যেহেতু সকল ব্যবহৃত সেলের জন্য ডেল আইজে লেস দেন কত 0, কারণ 0 থেকে সবগুলো মান আমার কি চলে আসছে? নেগেটিভ চলে আসছে, ছোট চলে আসছে। দেখো ভাইয়া প্রত্যেকটা মানই কিন্তু আমার ছোট। ওকে, প্রত্যেকটা মান যদি ছোট চলে আসে তখন আমরা কি নির্ণয় করে দেবো? তখন আমরা এখানে বলতে পারি যে চূড়ান্ত সমাধান বিদ্যমান, কারণ আমরা রুলসের ভিতরে দেখছিলাম যে ডেল আইজে যখনই 0 থেকে ছোট আসবে তখন আমার চূড়ান্ত সমাধান বিদ্যমান, সমান আসলেও সমাধান বিদ্যমান না, বড় হলে তো সমাধান বিদ্যমানের কোনো প্রশ্নই ওঠে না। সুতরাং চূড়ান্ত সমাধান হবে আমার x1 বলতে আমাদের সেলের ভিতরে যেগুলো আছে, কোন সেল? আমার কিন্তু নতুন টেবলের সেল, নতুন যে টেবল পাইছিলাম, এই যে নতুন টেবলের মান পাইছিলাম, x1 এর ভিতরে এই সেলগুলো আছে। এই সেল কত? এই সেল আমরা x1 1 নম্বর সারি 1 নম্বর কলামের ভিতরে আমরা পাইছি 5, 1 নম্বর সারি 4 নম্বর কলামের ভিতরে পাইছি 2 নম্বর সারি 2 নম্বর কলামের ভিতরে পাইছি 7, 3 নম্বর সারি 2 নম্বর সারি 3 নম্বর কলামের ভিতরে পাইছি এখানে 7, এখানে 2, এখানে 3 নম্বর সারি 3 নম্বর সারি 2 নম্বর কলামের ভিতরে পাইছি 6, 3 নম্বর সারি 4 নম্বর কলামের ভিতরে পাইছি আমরা কত? 12। সেগুলোই আমরা তুললাম, ঠিক আছে ভাইয়া। দেখো সেইগুলোই আমরা তুলছি। আর ওই সেলগুলোর ভিতরে যেগুলো আমার অ্যালোকেশন বাদ আছে ওইগুলোর C11 দিয়ে প্রকাশ করি। আমরা তো আগের ম্যাথগুলো তো দেখছি। এবং সর্বনিম্ন পরিবহন ব্যয় হবে X11 C11 X14 C14, ঠিক আছে। যেখানে আমার অ্যালোকেশন করছিল ওইগুলো নিলাম, নেওয়ার পরে ভ্যালুগুলো বসালাম। X এর মান ছিল 5, আর ওইখানে এই 5 এর ভিতরে আমার ছিল কত? 19। এই দেখো ভাইয়া ছিল 5 এর ভিতরে কত? 19। তারপরে এটার মান ছিল আমার কত? 2, তার ভিতরে ছিল 10। এই যে তার ভিতরে ছিল কত? 2 হয়ে গেল 2 10, তারপরে 2 30, তারপরে 7 40 6 8 12 20, এগুলোরে গুণ করে যোগ করে দিলে পারে আমরা পাবো 743। এই দেখো ভাইয়া দুইটা জিনিস পাইছি, এখানে সর্বনিম্ন পরিবহন ব্যয় আসতেছে 743, আর ওইখানে আমার ম্যাক্সিমাম মানে আমরা এখান থেকে যদি আমরা কি নির্ণয় করছিলাম, এখান থেকে আমরা মৌলিক অনুকূল সমাধান সাধারণত এইটা আসে, ঠিক আছে। মৌলিক অনুকূল সমাধান তো আমরা অন্য একটা খাতায় করছি। মৌলিক অনুকূল সমাধানটা আমার আসে এখানে 779 একক, এখানে সর্বোচ্চ আসে 779 একক, আর ওইখানে আসে সর্বনিম্ন 743 না কত একক পালাম, ওইটাই, ঠিক আছে ভাইয়া। আশা করি ম্যাথটা বুঝতে পারবা, ঠিক আছে। আর একটা কথা, আমার ম্যাথটা যেহেতু যদি ভাইয়া তোমরা বুঝে থাকো, আমার সাবস্ক্রাইবার করার দরকার নাই, তোমরা হচ্ছে আমার ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবা, ঠিক আছে। শেয়ার করলে আমি খুশি, সাবস্ক্রাইবার করার দরকার নাই।